এই লোকটা তার ৪৫ দিনের বাচ্চা এবং তার বউকে খুঁজতে এসেছে। তার বাড়ি হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া, আর এই ফেনীর পরশুরামে হচ্ছে তার শ্বশুরবাড়ি। যেহেতু তার প্রথম সন্তান, তাই এই শ্বশুরবাড়িতেই তার বউ ছিল এবং এখানেই তার সন্তান হচ্ছে ভূমিষ্ঠ হয়। কিন্তু ৪৫ দিনের বাচ্চাকে জাস্ট তিনি একবার দেখেছে, আর কখনো দেখতে পারবে কি না এই ব্যাপারে আমরা সন্দিহান আছি। কারণ এখানে যেদিকেই তাকাই শুধু পানি আর পানি। আমরা সোশ্যাল মিডিয়াতে বা অন্যান্য নিউজ ফিডে যেগুলো দেখি, আসলে তার চাইতে কতটা ভয়াবহ অবস্থা এখানে যারা সরাসরি দেখছে, আমাদের মতন আমরা যারা রেস্কিউর সাথে সংযুক্ত আছি তারা দেখছে। আসলে এখানের ভয়াবহতা আপনাদের বোঝানো যাবে না। এখানে খাবারটা হচ্ছে পারফেক্ট। আপনি এখানে একটা ভালো আশ্রয় কেন্দ্র পাবেন না, কারণ এই পুরো গ্রামটা হচ্ছে পানির নিচে। যেদিকেই তাকাবেন পানি আর পানি। লাশ কবর দেওয়ার জায়গা নাই, লাশ ভাসিয়ে দেওয়া ছাড়া কবর দেওয়ার জায়গা নাই। বাচ্চা, বৃদ্ধ, তাদের মানে যার যার জীবন নিয়ে সেই করতে পারবে না, তো আরেকজনকে কীভাবে সাপোর্ট করবে এটাই হচ্ছে দেখার বিষয়। কারণ তার ৪৫ দিনের বাচ্চা, অবশ্যই তার ওয়াইফ সেভ করার চেষ্টা করবে, কিন্তু কিভাবে পারবে এটা আসলে আমরা এই ব্যাপারে যাই হোক, এরকম অনেক কাহিনী আছে, অনেক মর্মান্তিক কাহিনী আছে, আমি আপনাদের সাথে শেয়ার করব আর দেখাবো।